আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখুন আমার মাইক্রোস্কোপের নিচে একটি পাওয়ার বাটন, এটি একটি স্মার্টফোনের পাওয়ার বাটন। এই সুইচটা চেঞ্জ করব, এই বাটনটার প্রবলেম। তো ভিউয়ার্স, বাটনটা কাজ করে না। আমি সুন্দর করে আয়রন দিয়ে এই বাটনটা, খুব সূক্ষ্ম একটি কাজ, ছোট্ট একটি বাটন, আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে অনেক বড় দেখতে পারছি এবং কাজ করার সুবিধা হচ্ছে। এই বাটনটা আমরা আয়রন দিয়ে সুন্দর করে করব সাবধানতার সঙ্গে। এবং সাইডের যে আছে, বেজ আছে, বেজের যে কানেকশন, এগুলো ড্যামেজ হয় বেশি। তো ভিউয়ার্স, আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখুন, আমি সবসময় ভালো মানের আয়রন ইউজ করি। এই আয়রন নিয়ে বিগত দিনে অনেক ভোগান্তি পড়েছিলাম। আয়রন ভালো না হলে কাজ করে মজা পাওয়া যায় না। তো ভিউয়ার্স, আমি এখন একটি সুন্দর আয়রন ইউজ করি। দেখুন, আমি এখানে একটু শোল্ডার লিড ধরিয়ে নিলাম সুন্দর করে। এখন আমি এখানে একটি বাটন রিপ্লেসমেন্ট করব। এই যে বন্ধুরা, আমি একটি বাটন এখানে রিপ্লেসমেন্ট করব। এটা খুব সূক্ষ্ম একটি কাজ। কোনোরকম করে তাতালে মাথা দিয়ে এটা সুন্দর করে বসিয়ে দেব, কারণ এটা বেশিক্ষণ ধরে রাখলে হিটে সাইডের লেগগুলো নষ্ট হয়ে যায়। কারণ এটা খুবই ছোট্ট একটি জিনিস, তাই খুব সাবধানতার সঙ্গে এই কাজটি আমরা করব এবং করে থাকি। তো বন্ধুরা দেখুন, হালকা করে এটাকে জয়েন করে দিব। এটা খুব সুন্দরভাবে জয়েন হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন, আমি সুন্দর করে এটা জয়েন করে দিলাম। জয়েনটা খুব সুন্দর হয়েছে। আমরা সবসময় ভালো করে কাজগুলো করে থাকি। এখানে আমি এখন পরিষ্কার করব, পরিষ্কার করে এই বাটনটা সেটের সঙ্গে লাগাবো। তো ভিউয়ার্স, সুন্দর করে আমি এখানে সাইডটা পরিষ্কার করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা সবসময় এভাবেই কাজগুলো করে থাকি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট আপনাদের থেকে আশা করি। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে ধন্যবাদ।